এক এক ধরনের ফোনের এক এক মডেলের কিন্তু এক এক রকম প্রাইস হয়ে থাকে। অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে ফোন দিয়েও কিন্তু জানতে পারবেন যে কোন ধরনের মডেলের কেমন খরচ হবে। অ্যাটলিস্ট আমার কাছে আছে 95% সেট ওকে করে দেবো, বাট ওয়াটার ড্যামেজ না, হ্যান্ড রফ না, এইগুলো ছাড়া নর্মালি যেটা বন্ধ হয়ে জায়গায় কথা বলতেছে বন্ধ হয়ে রয়েছে, শতকরা 95টা সেট ওকে করে দেবো, এই গ্যারান্টি আমি অন্তত দিতে পারি। এটা হচ্ছে ফোনটা আইফোন এক্স যদি আপনি অরিজিনাল ডিসপ্লেটা নেন একদম ফোন থেকে খোলা আইক্লাউড, ওই ক্ষেত্রে পড়বে আপনার 10,500 টাকা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আছি নতুন আরও একটি ভিডিওতে। এই মুহূর্তে রয়েছে আমরা বাংলাদেশের পপুলার একটি মোবাইল সার্ভিসিং শপ, যেটার নাম হচ্ছে আরিয়ানের শপ, আরিয়ানের দোকান, যেখানে আসলে কিন্তু আপনারা সকল ধরনের ফোনের সার্ভিসিংগুলো করতে পারবেন। এখানে কিন্তু ওনারা আপনাদের আইফোন থেকে শুরু করে ওপো, রিয়েলমি, শাওমি, ভিভো সকল ধরনের ফোনের কিন্তু সার্ভিস করিয়ে দিচ্ছে, এবং আপনারা কিন্তু এখানে হার্ডওয়্যার এবং সফটওয়্যার জনিত সকল ধরনের সার্ভিস করাতে পারবেন। আর আমার পাশেই রয়েছে এই সব থেকে কিন্তু সঞ্জয় ভাই, যে কিনা একজন টেকনিশিয়ান, এখানে সিনিয়র টেকনিশিয়ান। তার কাছ থেকে জেনে নেব সে কী ধরনের কাজগুলো করছে এবং কেমন প্রাইস, কেমন সময় লাগতেছে। তো আসসালামু আলাইকুম সঞ্জয় ভাই, কেমন আছেন? জি ভালো, আপনি ভালো আছেন? জি, তো সঞ্জয় ভাই আপনাদের এখানে মূলত আপনারা কী কী ধরনের কাজগুলো করছেন আমাদের কাস্টমারদের একটু বলে দেন। এখানে যে কোনো আইসির কাজগুলো এখানে করা হয়, হার্ডওয়্যার কাজগুলো এখানে করা হয়, যেমন আইফোন, স্যামসাং, ভিভো, ওপো, যেমন স্টোরেজ, ন্যান্ড ডিভাইস, নেটওয়ার্ক, নো সার্ভিস, চার্জিং, টেম্পারেচার এরর, এ টু জেড পর্যন্ত আইসির কাজগুলো এখানে করা হয় বেশি। এছাড়া কি আপনারা হার্ডওয়্যার অন্য কোনো সমস্যার সমাধান করেন? ডিসপ্লে চেঞ্জ, হ্যাঁ হ্যাঁ, সব ধরনের হচ্ছে, সব ধরনের হচ্ছে, চেঞ্জ, ব্যাটারি চেঞ্জ, গ্লাস চেঞ্জ, সব কিছু। আর আমরা হার্ডওয়্যারের জন্য 1 মাসের গ্যারান্টি দিয়ে থাকি। হার্ডওয়্যারের জন্য 1 মাসের গ্যারান্টিও দিচ্ছেন? আইসি যেগুলো কাজ করে দেই সেটা 1 মাসের জন্য সাধারণত গ্যারান্টি দিয়ে থাকি। ওকে, এর পাশাপাশি অনেকে আছে অরিজিনাল এক্সপায়ার পার্টস খুঁজে থাকে, আপনার কাছে কি অরিজিনাল এক্সপায়ার পার্টস আছে কিনা বলেন? 100% অরিজিনাল পার্টস দিয়ে কাজ করি। হার্ডওয়্যারের কাজগুলো 100% অরিজিনাল পার্টস দিয়ে, মানে পার্টস দিয়ে কাজ করি। যদি কপি প্রুফ করতে পারে তাহলে ফাইন হবে 10 গুণ। 10 গুণ টাকা ব্যাক দিবেন? 10 গুণ টাকা ব্যাক দিব। ওকে, তো ওনারা বলেই দিচ্ছে আপনাদেরকে যে 100% অরিজিনাল পার্টস দিয়ে আমাদের কাজগুলো ওনারা করে দিয়ে দিচ্ছে। এর পাশাপাশি আসলে মার্কেট কপিও রয়েছে। আপনার যদি আসলে বাজেট কম হয় তাহলে কিন্তু আপনারা ওই রকম প্রোডাক্টগুলো কিন্তু ওনাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। ঠিক আছে, তো তাদের কাছে এখন বর্তমানে কী ধরনের কাজগুলো করা হয়, কেমন প্রাইসে করা হয়, কেমন সময় লাগে, আজকের ভিডিওতে সেটাই জানার চেষ্টা করবো। সো ভিউয়ার্স, আর কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। রাইট, সো আরিয়ানের দোকান থেকে কিন্তু আমরা এখন একজন ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। ভাই আপনার নামটা? নামটা ইব্রাহিম। ওকে, সো ভাইয়া আপনি কি ধরনের কাজ করতেছেন এখন? এটা নোভা 3i। হ্যাঁ, নোভা 3। নোভা 3i, এটা কি ধরনের কাজ করতেছেন? এটা গ্লাস চেঞ্জ করতেছে। গ্লাস চেঞ্জ করতেছেন? ডিসপ্লেটা ভেঙে গেছিল, গ্লাস চেঞ্জ করেছে। ওকে, এটা করতে আপনাদের এখানে কেমন খরচ হবে? এটা ভাইয়া আপনার 800 থেকে 1000 টাকার মধ্যে হয়ে যায়। 800 থেকে 1000 টাকার মধ্যে? এটা আবার মডেলের উপর ডিপেন্ড করে আর কি। মানে এক এক ধরনের ফোনের মডেলের এক এক রকম কাজ হয়ে জি থাকে। জি জি। ওকে, সো এটা যে করতে দিয়েছে সে কি আছে এখানে? হ্যাঁ হ্যাঁ, এখানে আছে ভাইয়া। ভাইয়া না? আসসালামু আলাইকুম ভাইয়া, কোথা থেকে আসছেন আপনি? তেজগাঁও থেকে। তেজগাঁ থেকে? জি। আপনি কি ভিডিও দেখে এসেছিলেন আমাদের? অ্যাড দেখে এসেছেন আমাদের ফেসবুক বা ইউটিউবে? আসছিলাম ডাইরেক্ট। ওকে, সো আপনি স্পেসিফিকলি আরো কাজ করিয়েছেন এর আগে এখান থেকে? জি। কেমন এখানের কাজগুলো কেমন? কাজ ভালো। কাজ ভালো না? জি। আর আজকে যেই কাজটা করে দিচ্ছে ওনারা, কি বলেছে, অরিজিনাল পার্টস দিবে তো আপনাকে? সে তো বলছি। বলেছে। ওকে, তো ধন্যবাদ ভাই আপনাকে। তো আমরা দেখি ভাই, অরিজিনাল পার্টস পাবে তো উনি? জি জি 100%। হ্যাঁ, 100%। সব ধরনের অরিজিনাল ডিসপ্লে, হ্যাঁ। ব্যাটারি এগুলো অরিজিনাল দেন তো? জি 100%। ওকে, সো এই কাজগুলো আপনারা করে নিতে পারবেন। এক এক ধরনের ফোনের এক এক মডেলের কিন্তু এক এক রকম প্রাইস হয়ে থাকে। অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে ফোন দিয়েও কিন্তু জানতে পারবেন যে কোন ধরনের মডেলের কেমন খরচ হবে। তো ভাইয়া কি অবস্থা, কেমন আছেন? এই তো ভালো, আপনি কেমন আছেন? জি ভালো। আপনার নামটা ফার্স্ট একটু বলুন। সঞ্জয়। সঞ্জয় ভাই। ওকে, সঞ্জয় ভাই এখানে কি ধরনের কাজ করতেছেন এখন? এখানে আমি হার্ডওয়্যারের কাজ করতেছি, আইসির কাজ করতেছি। আপনি পাওয়ার সাপ্লাইতেই আমি দেখাই এই ফোনটা শর্ট আছে। ওকে, এই যে ফোনটা দেখেন শর্ট। কিভাবে বুঝবে এটা শর্ট আছে? এই যে আপনি দেখেন এখানে হলো ভোল্টেজ হলো 3.9। ওকে, এখানে কারেন্ট। ওকে, এখানে আমি এই যে পজিটিভে ধরলাম, এই যে পজিটিভে ধরলাম, তার মানে যে কোনো আইসি খারাপ আছে, আপনি কারেন্ট খাইয়া ফেলাই দেবে, সেই জন্য ফোনটা অন হচ্ছে না। চমৎকার চমৎকার। এখানে একদম বোঝা ফুল যায়, শট এখান থেকে দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখানে একদম একদম ক্লিয়ারলি এটা বোঝা হার্ডওয়্যার যাচ্ছে। জড়িত যত এটা হলো ধরনের হার্ডওয়্যার। প্রবলেম আছে অনেক, এই সব ধরনের সমস্যা কি আপনাদের এখানে সমাধান হ্যাঁ, করা যাবে? আমাদের এখানে সব ধরনের আইসি রিলেটেড সব ধরনের সমস্যার সমাধান করে থাকি। ওকে ওকে, সো দেখতে পাচ্ছেন সঞ্জয় ভাই কিন্তু আরো অনেক ফোনের কাজ করতেছে অলরেডি। সঞ্জয় ভাই মূলত আপনাদের এখানে কি ধরনের কাজগুলো করেন? এখানে মূলত স্যামসাং এর যেমন যেই সমস্যাগুলো হয়, নেটওয়ার্ক সমস্যাগুলো হয়, শর্ট হয়ে যায়, নো সার্ভিস, ইমার্জেন্সি, চার্জিং, টেম্পারেচার হাই, এই সমস্যাগুলো বেশি ফোনের ভিতরে হয় এখানে। ওকে, যদি এগুলো তো হার্ডওয়্যার জনিত সমস্যা, এগুলো হার্ডওয়্যারের পাশাপাশি যদি সফটওয়্যার জনিত কোনো সমস্যা, সফটওয়্যারের কাজগুলো এখানে করা হয়। এখানে গ্লাস চেঞ্জ করা হয়, ডিসপ্লে চেঞ্জ করা হয়, ব্যাটারিও ইভেন চেঞ্জ করা হয়, মানে এ টু জেড পর্যন্ত যে কোনো ফোনের কাজ করা হয় এখানে। কাজ করা হয় এখানে? হ্যাঁ হ্যাঁ। এখানে যদি কেউ অনলাইন থেকে না এসে কাজ করতে চায়, ঠিক আছে, হ্যাঁ, কুরিয়ার সার্ভিস করে পাঠিয়ে দিতে পারে। কুরিয়ার সার্ভিস করে, কুরিয়ার সার্ভিস, হ্যাঁ ডেফিনেটলি তো আছে তো অবভিয়াসলি। হ্যাঁ,
আরিয়ানের দোকানে এটা গ্যারান্টি অন্তত আমি দিতে পারি। প্রয়োজন হলে দরকার হলে আমার পার্সোনাল নাম্বার দরকার হলে কন্ট্যাক্ট করুন, কোনো সমস্যা নেই। আমরা ওনাকে ফোন দিয়ে আপনারা যদি প্রুফ করতে পারে কপি দিছি ওকে একটায় 50টার দাম দিব, ওকে আমি লাগিয়ে দেওয়ার পরে সে যদি অরিজিনালটা নেয় তাহলে অরিজিনালটাই, আর যদি সে যদি অন্য কোয়ালিটি নেয় সেটা নিয়ে যদি সে প্রমাণ করে, জি হ্যাঁ, এক একটার দাম এক এক, মার্কেটের অরিজিনাল আছে, আবার কপি আছে, একেবারে 100% অরিজিনাল আছে। এখন দামের উপরে ভেরিফাই করে জিনিসগুলোর দাম দেওয়া হয়। তো সঞ্জয় ভাই এখানে কিন্তু হচ্ছে গিয়ে একটা মাদারবোর্ডের কাজ করতেছে দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে এখানে যে আমি দেখাই যে এইগুলো হলো এই মূলত হলো চার্জিং এসি অলরেডি ফাটা। ওকে এই যে চার্জিং এসিটা অলরেডি ফাটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা চার্জিং এসিটাই মূলত খারাপ, হাতের থেকে পড়ছে তো কোনটা সে এই যে দেখিয়ে দিচ্ছি কোনা ফাটা। আশা করি এটা দিলে এটা চেঞ্জ করলে ফোন ওকে হয়ে যাবে। ফোন ওকে হয়ে যাবে। স্যামসাং ফোন যত ফোনই হোক না কেন, ফ্রেশ কন্ডিশন ফোন যদি অ্যাটলিস্ট আমার কাছে আছে 95% সেট ওকে করে দেবে, বাট ওয়াটার ড্যামেজ না, হ্যান্ড রফ না, এইগুলো ছাড়া নর্মালি যেটা বন্ধ হয়ে জায়গায় কথা বলতেছে বন্ধ হয়ে রয়েছে, শতকরা 95টা সেট ওকে করে দেবো, এই গ্যারান্টি আমি অন্তত দিতে পারি। ওকে সঞ্জয় ভাইকে ধন্যবাদ। আসলে সঞ্জয় ভাই আপনাকেও ধন্যবাদ। অলরাইট, সো এই মুহূর্তে আমাদের কাছে আরেকজন ভাইয়া বসে আছে। ভাইয়া আপনার নামটা? ফুরকান। ফোরকান ভাই, ওকে, নামটা খুবই সুন্দর ফোরকান ভাইয়ের। আসলে ফোরকান ভাই আপনি কি ধরনের কাজগুলো করতেছেন এখন এখানে? আমরা আইফোনের যে কোনো সমস্যা আমরা সমাধান করে থাকি। আইফোনের ফোরকান ভাই বিশেষ করে দেখেন এখানে কয়েকটা আইফোন রাখা আছে ওনার কাছে, উনি আইফোনের কাজগুলো বেশি করে থাকে। তো আইফোনের এখন এই সেটটায় কি ধরনের প্রবলেম আছে বলেন তো? এটা ফোনটা অন হইতেছে না, আমরা ফোনটাকে অন করছি। এই তো ডিসপ্লে তো দেখা যায় সমস্যা হয়েছে, জি হাত সব চেঞ্জ হবে নাকি? জি হাত থেকে পড়ছে ফোনটা পরে ডেড হয়ে গেছে। ওকে, আমরা ফোনটাকে রানিং করছি, এখন ডিসপ্লেতে প্রবলেম আছে। ডিসপ্লেতে প্রবলেম আছে, এটা চেঞ্জ করতে হবে। এটার অরিজিনাল ডিসপ্লে কেমন খরচ হবে? এটা হচ্ছে ফোনটা আইফোন এক্স যদি আপনি অরিজিনাল ডিসপ্লেটা নেন একদম ফোন থেকে খোলা আইক্লাউড, ওই ক্ষেত্রে পড়বে আপনার 10,500 টাকা। 10,500 টাকা। ওকে, এছাড়া আদার্স অন্যান্য ব্র্যান্ডের তো অন্যান্য প্রাইস হবে তাই না? কোয়ালিটির উপর প্রাইসটা ডিপেন্ড করে। এছাড়া আইফোনের কি ধরনের কাজগুলো আপনারা করেন বলেন? আইফোনের ফেস আইডি সমস্যা, ওয়াইফাই সমস্যা, ব্লুটুথ সমস্যা, যে কোনো সমস্যার সমাধান আমরা করে থাকি। আইফোন 6 থেকে 12 প্রো ম্যাক্স পর্যন্ত যে কোনো ফোনে যে কোনো সমস্যা আমরা সমাধান করে থাকি মাদারবোর্ডের। ওকে, সো দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু বিভিন্ন ধরনের মেশিনগুলো রয়েছে, ঠিক আছে? মেশিনগুলো রয়েছে, ওনারা কিন্তু এখানে সফটওয়্যারের কাজগুলো করে, আর প্লাস এই মেশিনগুলোর মাধ্যমে ওনারা কিন্তু হার্ডওয়্যারগুলো কাজগুলো কিন্তু ওনারা করিয়ে দিচ্ছে আমাদের কাছ থেকে। কিন্তু আপনারা এই কাজগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা করিয়ে নিতে পারবেন। অলরাইট, সো আমাদের সামনে কিন্তু আরো একজন বসা আছে যে আরিয়ানের দোকান থেকে, এবং তার কাছ থেকে আসলে কিন্তু আপনারা সব ধরনের হচ্ছে গিয়ে যে আপনার অ্যাপেলের মাদারবোর্ডের এই কাজগুলো করাতে পারবেন, তাই তো? আইফোনের মাদারবোর্ডের সকল ধরনের সমস্যার সমাধান করে নিতে পারবেন। ফার্স্ট আপনার নামটা বলেন। আমার নাম হিমেল। হিমেল ভাই আপনি আসলে আইফোনের বা অন্যান্য ফোনের কি ধরনের কাজগুলো করেন? আমি আইফোনের সকল ধরনের প্রবলেমের সমাধান করে থাকি, বিশেষ করে আইসি রিলেটেড। হ্যাঁ, আইসি রিলেটেড যে কোনো সমস্যা আমার কাছে আসলে ইনশাআল্লাহ সমাধান হবে। ওকে, তো আইসি রিলেটেড এখন এখানে যে কাজগুলো করতেছেন এটা কি কাজ করতেছেন? এটা একটা আইফোন 8 প্লাসের মাদারবোর্ড, এটা ওয়াইফাই প্রবলেম, ওয়াইফাই পাচ্ছে না। ওকে, তো নতুন একটা আইসি রিপ্লেস করার পরও ওয়াইফাই পাচ্ছে না। তো আমরা এখানে আমাদের পিসির মাধ্যমে দেখতেছি যে লাইনগুলো কোন এই যন্ত্রটার মাধ্যমে কিন্তু ওনারা পিসির মাধ্যমে দেখতেছে যে আসলে লাইনটা কোথায় শর্ট হয়েছে বা সমস্যা হয়েছে। এটা একটা পেড সফটওয়্যার, এটার মাধ্যমে মানে কোন লাইনে কতটুকু ভোল্টেজ থাকবে, কতটুকু ভ্যালু থাকবে, মেজারমেন্টগুলো থাকে, এগুলোতে সমস্যা ফাইন্ড আউট করা মানে একদম নিখুঁতভাবে ফাইন্ড আউট করতে হলে আমার এই জিনিসের সাহায্য নিতে হবে। জি, আপনার কাছে দেখা যাচ্ছে যে আসলে ওনার কাছে দেখতে পাচ্ছেন উনি একদম সেনসিটিভ একটা কাজ করে থাকে। আপনাদের যাদের আসলে যে আইফোনে এরকম ধরনের প্রবলেম আছে যে ছোট ছোট চিপ নষ্ট হয়ে গেছে বা হচ্ছে কি মাদারবোর্ডে কোনো ধরনের প্রবলেম হচ্ছে, স্টোরেজ আপডেট, ওয়াইফাই প্রবলেম, অডিও প্রবলেম, মাদারবোর্ড থেকে ডিসপ্লে আসে না, এই ধরনের সকল ধরনের সমস্যার সমাধান করে থাকে। আসলে এই কাজগুলো করতে কেমন ধরনের খরচ হয়? এই কাজগুলো করতে মডেল ওয়াইজ খরচ হয়। তো পার্টসের দাম ডিপেন্ড করে। দেখা যাচ্ছে একটা ওয়াইফাই আইসি থেকে প্রবলেম হয় এরকম না, প্রসেসর থেকেও হতে পারে, সেক্ষেত্রে কস্টিংটা দুই রকম হয়। শুধু আমি এখন স্পেসিফিক এই কাজটা করতেছি, এই কাজটার বিল হচ্ছে 3,000 টাকা। ওয়াইফাই আইসি এবং প্রসেসর থেকে দুটা লাইন কাটা হয়েছে এখন পর্যন্ত, এই কাজটার কস্টিং আছে 3,000 টাকা। সময় কেমন লাগে এই কাজগুলো করতে? এই কাজটা করতে 1 ঘন্টার মতো সময় লাগবে। আসলে আইসি রিলেটেড কাজ করতে একটু সময় নিয়ে আসলে ভালো হয়, ক্রিটিক্যাল কাজ, সেন্সিটিভ কাজ, তো একটু সময় নিয়ে আসলে ভালো হয়। ওকে, ধন্যবাদ আসলে হিমেল ভাইকে। তো আপনারা দেখতে পাচ্ছেন হিমেল ভাইকে ধন্যবাদ। হিমেল ভাই কিন্তু সব ধরনের হচ্ছে গিয়ে আইসি রিলেটেড কাজগুলো করে থাকে। আপনাদের যাদের আইফোনের বা অন্য স্যামসাং, রিয়েলমি, শাওমি যে কোনো ধরনের
ফোনের সমস্যা আছে, স্টোরেজ প্রবলেম আছে বা স্টোরেজ চেঞ্জ করতে যাচ্ছে, আপনারা কিন্তু ওনার সাথে যোগাযোগ করে এই কাজগুলো করিয়ে নিতে পারবেন। অলরাইট, তো আরিয়ান দোকান থেকে একজন কাস্টমারের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। ভাই কোথা থেকে আসছেন আপনি? আমি টাঙ্গাইল থেকে আসছি। টাঙ্গাইল থেকে আসছেন? হ্যাঁ, এত দূর থেকে? জি। কবে আসছেন? আজকে আসছেন টাঙ্গাইল থেকে? ওকে, তো আপনি কি ওনাদের ভিডিও দেখেছিলেন অনলাইনে? হ্যাঁ, ভিডিও দেখে আসছি। আপনার ফোনটা কি প্রবলেম হয়েছে ভাই? আইসিতে সমস্যা হচ্ছে। হ্যাঁ, সমস্যা। আইসি সমস্যা। তো ভাইয়ের ফোনটা আইসি সমস্যা, এটা কি সমাধান হয়েছে? হ্যাঁ, হয়েছে। হ্যাঁ, কতক্ষণ লাগলো সময়? এই 40 মিনিটের মতো। 40 মিনিটের মতো লেগেছে। আপনি কি এখানে বসে থেকে করে নিয়েছেন? জি। ওকে, তো আমরা একটু দেখিয়ে দিই সেটটার। এই সেটটার যে কোনো একটা আইসিতে সমস্যা হয়েছিল। আমি একটু ইঞ্জিনিয়ার কাছে চলে যাব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আইভিক্স থেকে একজন ইঞ্জিনিয়ার বসা আছে। ওকে, তো ভাই আপনার কাছে আমি জানতে চাই এখানে কি ধরনের আইসি প্রবলেম হয়েছে? এই পাওয়ার আইসিটা সমস্যা ছিল। ওকে। এই ফোনটা অন হতো না, সম্পূর্ণরূপে ডেড ছিল। ওকে। আমরা এই ফোনটা এখন অন করে এই যে দেখেন এখন ফোনটা চলছে, সম্পূর্ণরূপে অন আছে। এখন কাস্টমার এই ফোনটা আমাকে ডেট অবস্থায় দিয়েছিলেন, সে এখন ফোনটা চালু পেয়ে সে নিজে স্যাটিসফাই। আচ্ছা, এই ফোনটা করতে কেমন খরচ হলো আপনার এখান থেকে ভাই? এইটার খরচ নিচ্ছি আমরা 2000 টাকা। 2000 টাকা? মাত্র 2000 টাকা নাকি আমরা। বাসায় গেলে আবার প্রবলেম হবে না তো? না না না, এটা আমাদের গ্যারান্টি থাকে, 1 মাসের গ্যারান্টি আছে। Okay. যদি 1 মাসে কোনো সমস্যা হয় এই সমস্যা- সেক্ষেত্রে আমরা হ্যাঁ সমস্যা হলে নিয়ে আসতে সেম সমস্যা হলে আমরা ফ্রি সার্ভিস করে দেব। আর যদি মানে আমরা এই ফোনটাকে আবার না চালু করতে পারি সেক্ষেত্রে আমরা টাকা ব্যাক করবো। চমৎকার চমৎকার। তো দেখতে পাচ্ছেন আপনারা এরকম ফোনগুলো আপনারা যারা করাতে চাচ্ছেন, আপনারা কিন্তু ওনাদের কাছ থেকে আরিয়ানের দোকান থেকে কিন্তু আপনারা এই কাজগুলো করে নিতে পারবেন। আর আমি একটা কথা বলে দিই, আরিয়ানের দোকান আর আইফিক্স ফার্স্ট কিন্তু একই ব্র্যান্ডের সব। আপনারা কিন্তু চাইলে ওনাদের কাছ থেকে এই কাজগুলো কিন্তু করে নিতে পারবেন। তো আরিয়ানের দোকান থেকে আরেকজন ভাই আমার সামনে রয়েছে। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাইয়ার নামটা ফার্স্টে বলবেন। আমার নাম হচ্ছে ভাই আলভি। ওকে, সো ভাই আপনি কি ধরনের কাজটা করতেছেন এখন? আমি একটা ডিসপ্লে চেঞ্জ করতেছি আইফোন এক্সেল। হ্যাঁ, Okay, iPhone X এর display? ডিসপ্লে ওকে, মার্কেটের সবথেকে বেস্ট কোয়ালিটি, অরিজিনালের মতো, একদম অরিজিনাল। অরিজিনালের মতো না অরিজিনাল কোনটা? এটা হচ্ছে মার্কেটের অরিজিনাল, সবচেয়ে ভালো যেটা ভালো ওইটাই, কোটা। তাই তো? হ্যাঁ, অরিজিনাল বলতে হচ্ছে আইক্লাউডের অরিজিনাল। ওকে, সো এটা কেমন খরচ হলো এটা করতে? এটা হচ্ছে 8500 টাকা। ভাঙাটা কই? এখানে ভাঙাটা আছে? ভাঙাটা বলতে এটাও দেখতে আসলে এটার ভিতর থেকে এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে ফেটে গেছে, এখান থেকে ফেটে গেছে। তো এইটাকে চেঞ্জ করে দিল ওনারা। কেমন চেঞ্জ করতে কেমন সময় লাগলো? এই 15-20 মিনিট। 15-20 মিনিট। কাস্টমার আছে এটা? হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই আছে। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছিলেন আপনি? গাজীপুর থেকে আসছি। গাজীপুর থেকে? জি। এত দূর থেকে চলে আসছেন ঢাকাতে আসলে মিরপুর এই হাতির পোলে কাজ করাতে। হ্যাঁ, তো ভাইয়া আপনি কি ভিডিও দেখে এসেছিলেন? একটা ভিডিও দেখেছিলাম। ভিডিও দেখেছিলেন ওদের, কেমন লাগে ওনাদের কাজগুলো আপনার? আমি আজকে প্রথম আসছি, আজকে দেখি প্রথম? সার্ভিস মানে কেমন হয়। আপনার সামনে কি কাজটা করলো এখন? জি। হ্যাঁ, ডিসপ্লেটা আপনার সামনেই চেঞ্জ করেছে? জি, সামনে চেঞ্জ করছি। কি মনে হচ্ছে কাজটা ঠিকভাবে করতে পারবে? ইনশাল্লাহ পারবো, দেখি। ইনশাল্লাহ সেটা পারবে। হাতে পাইনি, হাতে পাইলে বুঝতে পারবো। Okay. আশা করি ভালোই হবে। আশা করা যায় যে ভালো হবে, তাই না? জি। আসলে আপনার মতো অনেকেই আসে এখানে কাজ করতে, ওই যে একবার টাঙ্গাইল থেকে চলে আসে, ঠিক আছে? তো আশা করি আপনাদেরকে অনেক ভালো সার্ভিস আইফিক্স প্লাস দিবে বা হচ্ছে আরিয়ান দোকান দিবেন, এটাই আশা করি। ধন্যবাদ। ধন্যবাদ। সো ভিউয়ার্স, আপনারা তো জেনে গেলেন যে আরিয়ানের দোকানে এখন বর্তমানে কি কি ধরনের ফোনগুলো সার্ভিস করাচ্ছে, কেমন সময় লাগতেছে, কেমন প্রাইসে করাচ্ছে। সো আপনাদের আসলে ঢাকা বা ঢাকার বাইরে থেকে যারা ফোন সার্ভিস করতে চাচ্ছেন, যারা ঢাকায় আছেন, সরাসরি হাতিরপুল মোতালেব প্লাজা 2য় তলায় 206 নম্বর শপে আর চলে আসলে পারবেন। আর যারা ঢাকার বাইরে থেকে আছেন তারা কিন্তু কুরিয়ারে ওনাদের কাছ থেকে এই কাজগুলো করিয়ে নিতে পারবেন একদম বিশ্বস্ততার সাথে। আর বন্ধুরা, ভিডিও ডেসক্রিপশনে, ভিডিও স্ক্রিনে তাদের নাম্বার, অ্যাড্রেস, তাদের ফেসবুক লিঙ্কটা দেওয়া আছে। আপনারা চাইলে সেখানেও ভিজিট করে তাদের সাথে সরাসরি কথা বলে তাদের কাছ থেকে এই কাজগুলো করে নিতে পারবেন। আর বন্ধুরা, যারা আমার চ্যানেল ভিডিওগুলো রেগুলার দেখেন, আমাদের ভিডিওতে লাইক এবং শেয়ার করবেন। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতে করে আমাদের সকল ধরনের ভিডিওর নোটিফিকেশনগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। সো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।